মিকা তার বড় নানির বাসায় যাচ্ছে, সাথে আমরাও যাচ্ছি। গ্রামের রাস্তায় ইজি বাইকে যাওয়ার মজাই আলাদা। তো আজকে আমরা নানা বাড়ি আসছি, মাছের খাবার দেওয়ার একটা জায়গা। সুন্দর একটা চাটাই, টাটকা ফ্রেশ লেমন। এই অপরাজিত ফুলটা আমার শাড়ির সাথে খুব ম্যাচ করবে, তাই না? আজকে মিকা তার বড় নানির বাসায় যাচ্ছে, সাথে আমরাও যাচ্ছি। আর দাদির কোলে বসে আছে। তো আমরা এখন ইজি বাইকে। আসলে গ্রামের রাস্তায় ইজি বাইকে যাওয়ার মজাই আলাদা, প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আর খেলতে খুঁজে। তো আমরা এখন লোহাগাড়া লক্ষ্মীবাসা থেকে দিঘলিয়ার দিকে যাচ্ছি। গ্রামের প্রকৃত চিত্র আসলে এখন অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। এখন গ্রামে আমরা সে আগের মতো আর টিনের ঘরবাড়ি দেখতে পাই না। বেশিরভাগই দেখা যাচ্ছে যে এখন দালান উঠে যাচ্ছে। তারপরও গ্রাম সুন্দর। তো আজকে আমরা নানা বাড়ি আসছি। সো এটা হলো নানা বাড়ি পুকুর পাড়, এটা বাসা, কয়েকটা ঘর আছে। সো আমরা একটু যাই। সো বড় পুকুর। সো আমরা পুকুর পাড়ে যাচ্ছি। এখানে মেশিনটাতে মামা কি করে? সো এটা হলো মাছ আছে, মাছে পানি দেওয়া হয়। ওই সাইডে আম বাগান আছে। তো এটা পুকুরে মাছের খাবার দেওয়ার একটা জায়গা, কিছুটা পার্ক স্টাইল। ইহান বাবু খাবার দিচ্ছে, খাবার রাখার জায়গা। ভাইয়া ইয়া পড়ে যাবে না? এটা ভেঙে যাবে? নড়ছে তো। আমার তো মনে হচ্ছে একটু মাছকে খাবার দেই। দেখো নড়ে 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 নড়ে। পার্ক পার্ক না, এটা অনেক সুন্দর। ওই দেখো মাছের কিলবিল শব্দ। কি মাছ এগুলো? দেখো মাছ দেখা যাচ্ছে। এগুলো তো পাঙ্গাস মাছ, পাঙ্গাস। শুধুই পাঙ্গাস। সো আমার নানা বাড়ি ছবির মতন একটু সুন্দর, অনেক প্রাকৃতিক জায়গা, পাশে বাগান, ওইখানে আম বাগান, ওইখানে অনেক গাছ আছে। এটা একটা খামার, এখানে ছাগল তারপরে মুরগি বড় করা হয়। এদিকে অনেক বাগিচা বাগান আছে।
বৃষ্টি পড়ে গেছে। কি সুন্দর একটা চাকাই। সো বৃষ্টি নেমে গেছে, আবার থেমেও গেছে। সুন্দর scene। আমার তো খুব ভালো লাগে, মনে হয় পার্কের মতো, তাই না? এখানে একটা বাগান আছে। ওইখানটা কি? এটা তো অনেক লেবু গাছ, কিউট লেবু। দেখছো? আমি একটা লেবু ছিলি। টাটকা ফ্রেশ লেমন। তো এটা মনে হয় আগে পুকুর পাড় ছিল, তাই না? হ্যাঁ, এখানে সবাই গোসল করছে। এটা অনেক আগের পুকুর। হ্যাঁ, আর এখন তো মাছ চাষ করা হয়। আমার মনে হয় আমার এই অপরাজিতা ফুলটা আমার শাড়ির সাথে খুব ম্যাচ করবে, তাই না? এটা কি শিউলি গাছ? একটু আগে আমরা কিন্তু এই পুকুর পাড় দিয়ে এসেছি, আর নানু বাড়ির ঘরের জানালা দিয়ে পুকুর পাড়টা দেখা যায়। বৃষ্টি রিমঝিম শব্দ, ওয়াও কি সুন্দর। আর এখনো বৃষ্টির মধ্যে মাছগুলো লাফাচ্ছে।